হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। যেহেতু যথেষ্ট ঠান্ডা পড়েছে, বাচ্চাদের থেকে বুড়োদের সকলেরই সিজন চেঞ্জ হলেই সর্দি, কাশি, কফ, জ্বর এইসবের ফেস করতে হয়। সো আমরা যদি বাচ্চাদের আগে থেকে একটু যত্ন করে এই ঠান্ডার প্রবণতা থেকে দূরে রাখা যায়, তবে সবার আগে ঠান্ডা, জ্বর, সর্দি লাগলেই আমরা কিন্তু মালিশের কথাটা মাথায় আসে। আজকে আমি সেই মালিশের তেলটাই ঘরে কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। এই তেলটা কিন্তু অনেক উপকারী হয় বাচ্চাদের জন্য, তবে এই তেলটা শুধু বাচ্চারাই নয়, সকলেই ইউজ করতে পারবে। এই মালিশের তেলটা কিভাবে তৈরি করা যায়, তো চলুন বন্ধুরা দেখিয়ে দিচ্ছি আজকে আপনাদেরকে এই ভিডিওটিতে। তো মালিশের জন্য সর্বপ্রথমে আমাদের লাগবে সরষের তেল। ঠান্ডার জন্য সরষের তেলটাই কিন্তু সবচেয়ে বেশি উপকারী। এখানে আমি 500 ml সরষের তেল নিয়ে নিয়েছি। সরষের তেলটা একটু ভালো ব্র্যান্ডের ইউজ করবেন। তারপর নিয়ে নিয়েছি এখানে 2 টিস্পুন পরিমাণ মেথি দানা। মেথি দানা কিন্তু ঠান্ডার জন্য খুবই উপকারী হয়। মেথি দানা কিন্তু শরীরকে গরম রাখতে সহায় করে। তারপর নিয়ে নিয়েছি এখানে 2 টিস্পুন পরিমাণ কালো জিরে। কালো জিরেটাও কিন্তু ঠান্ডার জন্য খুবই উপকারী। তারপর এখানে নিয়ে নিয়েছি 2 টিস্পুন পরিমাণ গোটা মাটি কালাই বা মাসকলাই বা অনেকেই বিউলির ডালও বলে এটাকে। আপনারা হয়তো ভাবছেন যে এই মাটি কালাই ডালটা কি দরকার মালিশের তেলে, তবে বিউলির ডালের কাজ হলো ভিতরে জমিয়ে থাকা কফটাকে বের করে দেওয়া। তারপর নিয়ে নিয়েছে এখানে 2 টিস্পুন পরিমাণ কালো তিল। কালো তিলে কিন্তু স্কিন ভালো রাখে এবং বোনস স্ট্রং করে। তারপর নিয়ে নিয়েছে এখানে 3টে জায়ফল। জায়ফল কিন্তু ঠান্ডাতে খুবই উপকারী, শরীরের গরমের প্রবণতা বাড়াতে সাহায্য করে। তারপর এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ নিম পাতা। ফ্রেশ নিম পাতা না থাকলে আপনারা শুকনো নিম পাতাটাও ইউজ করতে পারেন। নিম পাতাতে কিন্তু স্কিনের যে কোনো ধরনের সমস্যার জন্য খুবই উপকারী। তারপর নিয়ে নিয়েছি এখানে কর্পূর। কর্পূরগুলো এভাবে ট্যাবলেটসের মতো বানানো আছে। এখানে আমি 6টা ট্যাবলেটস নিয়েছি কর্পূরের। কর্পূরের কাজ হলো বাচ্চাদের যখন সর্দি লাগে তখন নাকটা কিন্তু বন্ধ হয়ে থাকে, সেই বন্ধ নাক খুলতে এই কর্পূরের গন্ধটা খুবই ইউজফুল। কর্পূরটা অবশ্যই ইউজ করবেন, স্কিপ করবেন না। এখন আমি এখানে জায়ফলটাকে ভেঙে সামান্য একটু টুকরো টুকরো করে নেব। একদম মিহি গুঁড়ো করার দরকার নেই, জাস্ট ভেঙে ভিতরের অংশটা বের করে নিতে হবে। দেখুন জায়ফলটাকে ভেঙে নিয়েছি। জায়ফলের ভিতর দেখুন এরকম একটা বীজ থাকে, সেটাকেই ভালো করে ভেঙে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, জায়ফলটাকে এইভাবে টুকরো টুকরো করে ভেঙে নিয়েছি। জায়ফলটাকে একটা আলাদা বাটিতে নামিয়ে নেব। তারপর কর্পূরটাকেও একটু গুঁড়ো করে নেব। কর্পূর কিন্তু সহজে গলে না, এইভাবে গুঁড়ো করে নিতে হবে। কর্পূরের গন্ধটা এতটাই উপকারী যে আমাদের কখনো সর্দি লাগলে কিন্তু মাথাটাও ব্যথা করে, সেটা কমাতেও কাজ করে এই কর্পূরের গন্ধ। দেখুন এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন যাচ্ছি তেলটা বানানোর প্রসেসে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এখানে আমি 500 ml তেল নিয়েছি। তেলটাকে আমি হালকা গরম করে নেব, বেশি গরম করবেন না, বেশি গরম করলে কিন্তু যেগুলো আমি উপকরণ দেব সব পুড়ে যাবে। এর জন্য হালকা গরম করে তেলটাকে তারপর এক এক করে যা যা উপকরণ নিয়েছি ঢেলে দেব। এখানে আমি মাটি কালাইটা ঢেলে দিলাম। তারপর দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দিলাম তিল। তারপর দিয়ে দিয়েছি মেথি দানা। তারপর দিয়ে দিলাম জায়ফল ভেঙে রাখা। তারপর দিয়ে দিব কর্পূর। তারপর দিয়ে দিব নিম পাতা, ফ্রেশ নিম পাতা। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব তেলটাকে। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে অনবরত নেড়ে চেড়ে তেলটা বানিয়ে নিতে হবে। হাইতে কিন্তু কখনোই রাখবে না, তাহলে যেগুলো উপকরণ আমি নিয়েছি এগুলো কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু কাজ করবে না। দেখুন তেলে থেকে কিন্তু অনেকটাই ঝাঁক বেরিয়েছে। এই তেলটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। তেলটা একদম গরম হয়ে গেলেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। দেখুন যেগুলো উপকরণ আমি ইউজ করেছি হালকা লালচে হয়ে এসেছে। আমি আরেকটু সময় তেলটাকে জাল করে নেব। আমি এখানে যা যা উপকরণ ইউজ করেছি সবগুলোই কালো। মেথির কালারটাই শুধু অন্যরকম। মেথির কালারটা দেখবেন যখন ডার্ক হয়ে এসেছে
তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিবেন। দেখুন ঠিক এরকম কালার আসলে গ্যাসের ফ্লেমটা সাথে সাথে বন্ধ করে দিবেন। খালি পুড়ে যেন না যায় এইটুকুই ধ্যান রাখবেন। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার পরও কিন্তু দেখুন তেলটা বয়েল আসছে। এখন তেলটাকে এইভাবেই রেখে দেব, অল্প ঠান্ডা করে নেব তেলটাকে। দেখুন বন্ধুরা, তেলটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন তেলটাকে আমি একটা গ্লাসের কন্টেনারে ছেঁকে ঢেলে রেখে দেব। আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে তেলটাকে ঢেলে নেব এভাবে। তেলটা যেন গরম না থাকে, তাহলে গ্লাসের কন্টেনারটা ভেঙে যেতে পারে। ঠান্ডা করে তারপরে স্টোর করে রাখবেন। দেখুন তেলটা আমি ঢেলে নিয়েছি। এইভাবে তেলটাকে বানিয়ে রেখে প্রায় 3 থেকে 4 মাস অবধি ইউজ করতে পারেন। এখন বলে দিচ্ছি তেলটা কখন এবং কিভাবে ইউজ করতে হয়। এই তেলটা যখনই ঠান্ডা পড়বে তখনই ইউজ করবেন, গরমে কিন্তু এই তেলটা ইউজ করবেন না। এই তেলটা কিন্তু ফুল বডিতে ইউজ করতে পারেন, শুধু ফেস এবং মাথাটা অ্যাভয়েড করবেন। এই তেলটা কিন্তু বাচ্চা থেকে বুড়োরা সকলেই ইউজ করতে পারবেন, খুবই উপকারী। যখন দেখছেন বাচ্চাদের বেশি ঠান্ডা লেগেছে, তেলটা সামান্য বাটিতে ঢেলে নিয়ে একটু গরম করে তারপর মালিশ করবেন, দেখবেন খুবই উপকারী হয় এই তেলটা। এই তেলটা মালিশ করার সময় হলো রাত্রে যখন বাচ্চারা ঘুমাবে তার আগে ভালো করে মালিশ করে দিবেন, তাহলে বাচ্চারা খুব আরাম পাবে এবং খুবই ভালোভাবে ঘুমটাও আসবে। এই মাসাজ অয়েলের বিষয়ে কিছু জানার থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই রিপ্লাই করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দিবেন। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।